পর জেগে থাকে অন্ধকারে কবি কালীপদ ঘোষ। নৈশব্দের স্থাপত্য শূন্যতার দিকে মুখ তুলে আলো অন্ধকারে দাঁড়িয়ে আছে শান্ত সমাহিত মহিমায় চোখ ধাঁধানো নৈশব্দের স্থাপত্য ক্রমশ মরী বর্ণহীন ধূসর। মৃত্যু এসে কেড়ে নিয়ে গেছে জীবনের রং ঐশ্বর্য, যে মোগল সম্রাট নিজের জীবন দিয়ে বাঁচাতে চেয়েছিলেন পুত্রের জীবন, এক বিষাদ কাহিনী সমাধি ক্ষেত্রের করুণ করুণ ক্রন্দন। সমাধির গম্বুজগুলো বিস্ময়ে চেয়ে আছে আকাশের দিকে, নক্ষত্রদের জল ভরা চোখ শূন্যতায় ভরে গেছে গুলমোহর বাগিচা জলের ফোয়ারা। খেলানো গম্বুজে প্রস্তর খণ্ডে সময়ের ইতিহাস, বিপন্ন সময়ের রংচটা স্মৃতিসৌধের চোখে জল। আরেকটা